গাড়িটা গত পরশুদিন আমরা নিয়ে আসছি। জি, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন কোথাও কোনো দাগ নাই, অল ওকে কন্ডিশন আছে, দুইটা টায়ার খুবই ভালো আছে। আমাদের এখানে পুরাতন গাড়িও কিন্তু আমরা কিস্তিতে দেই। বাইকটা তো ভাই কিস্তিতে দিতে পারবেন তাই তো? যে বাইকটা কিস্তিতে দিতে পারবো। আচ্ছা, দাম উচ্চ চাচ্ছেন দেখছি খুবই কম। আমাদের শোরুম থেকে আপনারা যে গাড়ি নেন, শোরুম কন্ডিশনের গাড়ি, আমরা মূল পেপার যে নিবে তার নামে আমরা করে দেবো, কোনো এর জন্য ফিস লাগবে না। ফিক্সড দেয়া লাগবে না। আমি কিন্তু এটাও আপনার ফ্রিডম রয়্যাল প্লাস 100 সিসি মোটরসাইকেল, একই মডেল, এটা কালো কালার, এটা ফ্রেশ কন্ডিশনের একটা মোটরসাইকেল। এটার দাম আসবে 49,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসেন, আজকে আমাদের কিছু নতুন হ্যাঁ, পুরাতন গাড়ি তো দেখতে পাচ্ছি। এর আগে অনেকগুলো গাড়ির নতুন কালেকশন আছে, আজকে এই গাড়ি সম্পর্কে আপনার সাথে একটু আলোচনা করব। এই গাড়িটা গত পরশুদিন আমরা নিয়ে আসছি। জি, এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন কোথাও কোনো দাগ নাই, অল ওকে কন্ডিশন আছে, দুইটা টায়ার খুবই ভালো আছে। এই গাড়িটার দাম আসবে 44,000 টাকা। মাত্র 44,000 টাকা। 44,000 টাকা। আর একটা ইনফরমেশন আপনাদের দেই, সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমরা কিন্তু ভেনাস অটোসের পক্ষ থেকে কিস্তিতে মোটরসাইকেল বিক্রি করে থাকি। আচ্ছা, এই সুবিধাটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে ঈদের আগে ঈদটা আপনারা ভালো করার জন্য কিন্তু আমাদের এখানে অল্প টাকায় এটা ভালো গাড়ি পেয়ে যেতে এই বাইকটা তো ভাই কিস্তিতে দিতে পারবেন তাই তো? জি, বাইকটা কিস্তিতে দিতে পারবো। আচ্ছা, দাম উচ্চ চাচ্ছেন দেখছি খুবই কম, মাত্র 44,000 টাকা। জি, ভিউয়ার্স, আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন, ভাইয়ের মাধ্যমে কিন্তু আমি বাইকটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর বাইকটা কিন্তু আপনারা ঈদের আগে যদি আপনাদের শখ পূরণ করতে চান, তাহলে কিন্তু আপনারা মাত্র 44,000 টাকার বিনিময়ে বাইকটা নিতে পারেন। আচ্ছা ভাই, এই বাইক যদি ক্যাশ টাকায় কেউ সংগ্রহ করে, ক্যাশ টাকা নিলে সেটা আলোচনা সাপেক্ষে অবশ্যই আমরা কমাবো এখান থেকে, কমার একটা ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, ওই পাশে কিন্তু আমরা সেম আরেকটা বাইক দেখতে পাচ্ছি। বাইকটার দাম আসবে কত ভাই? এই বাইকটার দাম আসবে 40,000 টাকা। 40,000 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা 40,000 টাকার বিনিময়ে নিতে পারবেন। আমি যদি আপনাদের বাইকটি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা কি অবস্থাতে আছে। বাইকটা আমি যদি এই সাইড দিয়ে দেখাই, আপনারা পিছন সাইডটা বাইকের দেখতে পাচ্ছেন, পিছন সাইডটা, আর এই সাইডটা ফুল আমি দেখাচ্ছি। সো বাইকটা চলছে কত হাজার কিলো আনুমানিক? এটা আপনার চলছে 18,000 কিলো। মাত্র 18,000 কিলোমিটার মতো রান করছে। আপনারা কিন্তু বাইকটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই বাইকটার কিস্তিতে কেমন কি আসবে? এই বাইকটা কিস্তিতে নিলে আপনার বাকি টাকার উপরে আমাদের এখানে যে ইন্টারেস্ট আসে ওইটা দেয়া লাগবে, ওটা দিতে হবে। আচ্ছা, সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে আপনারা দিতে পারেন। এটা ডায়াং বুলেট মডেলের একটা 100 সিসির মোটরসাইকেল, কিন্তু সামনে ডিস্ক ব্রেক আছে। এটা একটু সমস্যা আছে, ফুয়েল ট্যাঙ্ক, এর জন্য গাড়ির দাম কিন্তু অনেক কম আসবে। এই গাড়ির দাম আসবে 33,000 টাকা, অনলি 33,000 টাকা। 33,000 টাকা। একটা ফুয়েল ট্যাঙ্ক লাগাই নিলেই ঠিক হয়ে যাবে। এই গাড়িটার এখানে হচ্ছে যে গাড়িটা ইউজ করতো পারিবারিক ঝামেলার জন্য কিছু একটা দিয়ে গাড়িতে ফুয়েল ট্যাঙ্কে হিট করে, এটা অ্যাক্সিডেন্ট করাও কোনো গাড়ি না, যার জন্য গাড়ির এই অবস্থা। এবং আচ্ছা ভাই, ম্যাক্সিমাম করা হয়েছে। আচ্ছা, ম্যাক্সিমাম গাড়ি কিন্তু দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু শোরুম পেপারস দেখতে পাচ্ছি, কোনো কাগজপাতি শোরুম পেপারস। এইখানেই কিন্তু কাস্টমারদের আরেকটা বড় বেনিফিট আছে, সেটা আমি আপনাকে বলতে চাই। এই কাস্টমার যখন বাইরে থেকে একটা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনে, তখন কিন্তু এটার নাম পরিবর্তনের জন্য আলাদা ফি একটা কোম্পানিকে দিতে হয়। কিন্তু আমাদের শোরুম থেকে আপনারা যে গাড়ি নেন, শোরুম কন্ডিশনের গাড়ি, আমরা মূল পেপার যে নিবে তার নামে আমরা করে দেব, কোনো এর জন্য ফিস লাগবে না, ফিক্সড দেয়া লাগবে না। আমি কিন্তু বর্তমানে আপনার কস্টটা আসছে কিন্তু প্রায় 2500 থেকে 3,000 টাকার মতো। এখন 3,000 টাকার উপরে, 3,000 টাকার উপরে আসছে। সাথে সাথে আপনার নাম চেঞ্জের জন্য যে অ্যামাউন্ট, এটাও পরিবর্তন হয়েছে। আচ্ছা, এই বিলটা আমাদের দিতে হবে। আচ্ছা, দেয়া লাগবে না। পাশে যে বাইকটা দেখতে পাচ্ছি, এটা নাকি ভাই টার্বো তাই তো? জি, এটা টার্বো। টার্বো, এটার দাম চাচ্ছেন কত টাকা? এটার দাম আসবে 30,000 টাকা। এটার দাম আসবে 30,000 টাকা। এর আগে মেবি কিছু বেশি ছিল, তো আমাদের হেড অফিসে কথা বলে আমরা এটা আরো কমে নিয়ে আসছি, এটা 30,000 টাকায়। আচ্ছা, এইগুলো 30,000। আচ্ছা, যে বাইকগুলো দেখাচ্ছি ছোটখাটো যে কাজগুলো আছে, দেখা যাচ্ছে কাজগুলো করালে বাইকগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে হয়ে যাবে। ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো একটা বাইক, রানারের। এটা রানারের 100 সিসি একটা মোটরসাইকেল, ফ্রিডম রয়্যাল প্লাস। এটাও কিন্তু সামনে ডিস্ক ব্রেক আছে। আচ্ছা, এটা মোটামুটি ভালো কন্ডিশন আছে। এটার দাম আসবে 44,000 টাকা। মাত্র 44,000 টাকা তাই তো? 44,000 টাকা 100 সিসির একটা ডিস্ক ব্রেক আলা বড় গাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এই বাইকগুলোতে মাইলেজ কেমন দেয় যদি একটু জানাতেন? বাইকগুলোতে 55 আপ দিবে মাইলেজ। আপনি সিটিতে চালাইলে এটা মাইলেজ আসবে 50 প্লাস। ও আচ্ছা, ভিউয়ার্স, আপনারা কিন্তু বাইকটা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বাইক আপনাদের চারিদিক দিয়ে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, কারণ বাইকটা আপনাদের একটু সব দিক দিয়ে দেখলে কিন্তু বাইক সম্পর্কে একটু বুঝতে পারবেন। আর বড় মজার বিষয়, কিন্তু কুষ্টিয়া জেলার মধ্যে এই কিন্তু সর্বপ্রথম
যে আপনারা পুরাতন বাইকগুলো কিন্তু কিস্তিতে পেয়ে যাবেন। আপনারা কিন্তু কুষ্টিয়া উপজেলা মোড়ে আসলেই কিন্তু রানার বাইকের শোরুমে আসলে ভ্যানাস অটো, এখানে আসলে কিন্তু প্রত্যেকটা বাইকই আপনারা কিস্তিতে ক্রয় করতে পারবেন। ঝাউতলা মোড়। আচ্ছা, পাশে কিন্তু আমরা আরো একটা বাইক দেখতে পাচ্ছি ভাইয়া, এটার কি অবস্থা? এটাও আপনার ফ্রিডম রয়্যাল প্লাস 100 সিসি মোটরসাইকেল, একই মডেল, এটা কালো কালার। এটা ফ্রেশ কন্ডিশনের একটা মোটরসাইকেল, এটার দাম আসবে 49,000 টাকা। মাত্র 49,000 টাকা। এটাও তো একদম আপনাদের শোরুম পেপার, তাই তো? জি, এটা শোরুম পেপার। এটাও শোরুম পেপার। ভিউয়ার্স, আমি আপনাদের এই বাইকটাও একটু চারদিক দিয়ে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা, আর সামনে বিশেষ করে টায়ার কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন। টায়ার কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ আছে। আর এই সাইড দিয়ে যদি আমি আপনাদের একটু দেখাই, আপনারা এই সাইড দিয়েও দেখতে পাচ্ছেন বাইকটা কতটা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। আচ্ছা, পাশে কিন্তু আমরা সেম গাড়ি দেখতে পাচ্ছি আর একটা। আচ্ছা, এই বাইকের প্রাইস কেমন আছে ভাই? এটার দাম আসবে 63,000 টাকা। এটা একদমই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচও নাই। জি, এই গাড়িটা আপনি ভালো করে দেখেন, দুইটা টায়ার কন্ডিশন খুবই ভালো। এই বাইকটা আপনারা যদি আমি আপনাদের একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেম কন্ডিশনেরই বাইক। সবচাইতে কিন্তু এই বাইকটা অনেকগুলো বাইকের মধ্যে কিন্তু সর্বোচ্চ ফ্রেশ গাড়ি এটা দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, এই বাইকের প্রাইস কেমন আসবে? এটার দাম আসবে 63,000 টাকা। 63,000 টাকা। এরপরে যে মডেলটা আছে এটাও কিন্তু সেম মডেলের, লাল কালারের একটা মোটরসাইকেল। এটার দাম আসবে অনলি 40,000 টাকা। অনলি 40,000 টাকা। বাজেট অনেক কম, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারে। আচ্ছা ভাই, এই 40,000 টাকার বাইক সে আপনাদের কত টাকা ফার্স্ট টাইম জমা করলে আপনার বাইকটা দিতে পারবেন? এটা অ্যাকচুয়ালি সাধারণত আপনারা তো জানেন যে পুরাতন বাইক কিন্তু কোথাও কিস্তিতে দেওয়া হয় না, তারপর আমরাই চালু করি, এখনো অন্য কোথাও এই সুবিধাটা হয় নাই। এটা 50% আমরা ডাউন পেমেন্ট নিয়ে থাকি, যে কেউ 40,000 টাকার বাইক হলে 20,000 টাকা জমা দিতে, সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে হয়তো বা কম বেশি এটা হয়। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন। আমি আপনাদের যে দেখাচ্ছি, মাত্র কিন্তু আপনারা 20,000 টাকা জমা দিলেই কিন্তু আপনারা বাইকটা সংগ্রহ করতে পারেন। বাইকটা প্রত্যেকটা বাইক কিন্তু এখানে প্রায় বিক্রি হবে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই পাশেও কিন্তু আপনার সেম মডেলের সেম বাইক, সারি সারি কিন্তু অনেকগুলো বাইক। ভাই, এই বাইকের প্রাইস আসবে? এটার দাম আসবে 43,000 টাকা। এটার দাম আসবে 43,000 টাকা। এটা কিন্তু আপনার 43,000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে মডেলটা আছে এটাও একই মডেল, রয়্যাল প্লাস 100 সিসির একটা মোটরসাইকেল। এটার দাম আসবে আপনার 42,000 টাকা। এটার দাম আসবে 42,000 টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু একই সারি সারি কিন্তু আপনাদের ফ্রিডমের যে রয়্যাল প্লাস বাইকগুলোতে কিন্তু বেশ কয়েকটা বাইক এই সাইড দিয়ে কিন্তু আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা কিন্তু আমাদের সামনে বাইকগুলো দেখতে পাচ্ছেন। আর বাইকগুলো কিন্তু নিতে হলে, দ্রুত নিতে হলে কোথায় আসতে হবে, ভিডিও ডেসক্রিপশনে কিন্তু ঠিকানা দেওয়া আছে। ভাই, আচ্ছা, আপনাদের ঠিকানা কোথায় যদি আরেকবার জানাতেন? ঠিকানা ঝাউতলা, মজমপুর, কুষ্টিয়া। এটা হচ্ছে কুষ্টিয়া জেলা স্কুলের একদম অপোজিটে। আচ্ছা, আপনাদের এখানে কি শুধু পুরাতন বাইকই পাওয়া যায় না নতুন বাইকও পাওয়া যায়? আমাদের এখানে পুরাতন বাইক পাওয়া যায়, আমাদের এখানে নতুন বাইকও পাওয়া যায়। রানারের সব মডেলের নতুন মোটরসাইকেল আমাদের শোরুমে পাওয়া যায়। তার মানে যদি কেউ দেখা যাচ্ছে পুরাতন বাইক ক্রয় করতে আসার পর যদি নতুন বাইক তার পছন্দ হয়ে যায়, তারপরে কম বেশি করে কি আপনাদের দেওয়ার মতো ব্যবস্থা রয়েছে কিস্তিতে? নতুন বাইকের ক্ষেত্রে আসলে কম বেশি এটা করে না, কারণ সারা বাংলাদেশে নতুন গাড়ির আপনার একই দাম থাকবে। আচ্ছা আচ্ছা। পুরাতন গাড়ির ক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে কিন্তু কনভারসেশনের মাধ্যমে কম বা বেশি করে থাকি। আচ্ছা আচ্ছা। এই পাশে কিন্তু আমরা আরো একটা বাইক দেখতে পাচ্ছি ফ্রিডমের। এই বাইকটার প্রাইস আসবে কত ভাই? এটা এই বাইকটার দাম আসবে 55,000 টাকা। 55,000 টাকা। আচ্ছা, এটা চলছে কত হাজার কিলো আনুমানিকটাও চলতে এটা পারে? আনুমানিক চলছে ওই আপনার 18-20,000 কিলোমিটার। আপনারা কিন্তু বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকের ডিস্ক দেখেও কিন্তু বুঝতে পারছেন। আর বাইকটা টোটালি আমি আপনাদের বাইকটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাইকগুলো কতটা কি অবস্থাতে রয়েছে। পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্রিডম, রানার ফ্রিডম 6। এটাও ফ্রিডম 6 মডেল একটা মোটরসাইকেল 100 সিসির। এটার দাম আসবে 32,000 টাকা। 32,000 টাকা। ভাই, সামনে যে মাঠঘাট নেই, এটা কি দেওয়ার কোনো ব্যবস্থা আছে? এটা হচ্ছে কাস্টমার আমাদের সকল মডেলের ক্ষেত্রে আমরা কোনে পার্টস বা অ্যাকসেসরিজ কিন্তু আমরা এর সাথে আলাদা দিয়ে থাকি না। গাড়ির যে রকম কন্ডিশন, এই কন্ডিশনের বেসিস করেই দাম নির্ধারণ করা হয়েছে। গাড়িটা যে রকম নির্ধারণ করা হয়েছে 32,000, হয়তো সামনে মার্কেট লাগাইলে গাড়ির দাম 35,000 টাকা আসবে আর কি। আমি দেখানোর চেষ্টা করছি। সুতরাং আমাদের কোনো গাড়ির সাথে আমরা কোনো পার্টস দেই না, এভাবে দিয়ে থাকেন না, তাই তো? আচ্ছা, অবশ্য আমাদের কাছে পাওয়া যাবে, সে কিনে লাগাইতে চাইলে আমরা আপনারা দিতে পারবেন। আচ্ছা, তো পাশে কিন্তু আমরা আরেকটা বাইক দেখতে পাচ্ছি, ডাইং রানারের বাইকটা। ভাই, এই বাইকের কি অবস্থা দেখতেছি? এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে। এই বাইকের দাম আসবে কত ভাই? দাম আসবে 50,000 টাকা। এটার দাম আসবে 50,000 টাকা। এই বাইকটা কিন্তু আমরা 50,000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন, কারণ এখানে কিন্তু
কিস্তির কারণে আপনারা কিন্তু বাইকগুলোর দামগুলো যা শুনতে পারছেন, আসলে কিন্তু আলোচনা সাপেক্ষে দামগুলো হয়তো কিছু একটা কমতে পারে, এগুলো আস্কিং প্রাইস। এর পাশে কিন্তু আমরা আরো একটা বাইক দেখতে পাচ্ছি ভাই, যে বাইকটার মাথা খোলা ভাই। এই বাইকটার মাথায় দেয়া যাবে, দেয়া যায় কভার আছে। এটার দাম আসবে 42,000 টাকা। দাম আসবে 42,000 টাকা। ভিউয়ার্স আপনারা কিন্তু বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা আপনার 42,000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এখান থেকে। ওই পাশে কিন্তু আরো একটা বাইক দেখতে পাচ্ছি, হেভি ফ্রেশ বাইক ভাই, সর্বোচ্চ ফ্রেশ বাইক দেখতেছি। এই বাইকের দাম পড়বে কত ভাই? এই বাইকটার দাম আসবে 43,000 টাকা। এটার দাম আসবে 43,000 টাকা। এটাতে তো কোনো ভাই শোরুম পেপার, কোনো অন্য কোনো পেপারস নেই? প্রত্যেকটা মডেলের শোরুম পেপারস এখানে, বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু একটা মোটরসাইকেলও নাই। আমাদের এইখান থেকে আপনারা নিলে শোরুম পেপারটা আপনার নামে করে দেওয়া যাবে। শোরুম পেপারটা নিয়ে যেটা কস্টটা হচ্ছে আপনারাই করে দিবেন, যা অন্য কারো লাগবে না। কস্ট আমাদের ভিতরেই। বাইক নিতে আসলে কি কি সুবিধা দিবেন একটু বলবেন? আমরা বাইক নিতে আসলে প্রথম কথা, আমাদের থেকে পুরাতন বাইক নিলে এটার নাম কাস্টমার যে কিনবে তার নামে পুরো মূল ফাইল তার নামে করে দিব। আচ্ছা। আর আপনার ভিডিও দেখে যদি কেউ আমাদের কাছে আসে, তার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ সর্বোচ্চ কিছু করার, সেটা ছোট হোক বড় হোক। এখনই কথা দিতে পারছি না। জি জি, আসার পরে, হ্যাঁ আসার পরে অবশ্যই আশা করাই যায়, কারণ আপনি আমাদের এখানে অনেক ব্লগ করেন। আচ্ছা। অনেক কাস্টমার আসে আমাদের এখানে, আপনার রেফারেন্স দিলে অবশ্যই আমরা তার জন্য কিছু করার চেষ্টা করব। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন ভাই যে কথাটা বললো, আপনারা কিন্তু আসেন। আর আচ্ছা, পুরাতন গাড়ি কিনতে হলে আপনাদের কি কি পেপারস আনবে যদি একটু বলতেন? এটা যদি ক্যাশ টাকায় কিনতে চাই কেউ, তাহলে শুধুমাত্র ভোটার আইডি কার্ড নিয়ে আসলেই হবে তার। আর যদি ক্রেডিটে নিতে চায়, মানে কিস্তিতে নিতে চায়, তাহলে তার একটা এমআইসিআর চেক লাগবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজ ছবি। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু অলরেডি বুঝতে পারলেন, ভাই কিন্তু সবকিছুই জানিয়ে দিয়েছে। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা এতক্ষণ ধরে ভিডিও দেখলেন, বিশেষ করে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমি নিজেও ভালো থাকার চেষ্টা করব। আবার দেখা হবে সামনে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।